হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুজুকি রাইডার জোনের পক্ষ থেকে আমি আছি অরুণ রায় পলাশ। আর আজকে আমাদের সুজুকি রাইডার জোনের ডিসেম্বর মাসের ধামাকা অফার এবং কি বাইক এবং কোন কোন কালারগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো সম্পর্কে ডিটেলস আপনাদেরকে জানাবো। তো প্রথমেই শুরু করে দিই আমাদের সবার যে প্রিয় একটা বাইক আছে সেটা হচ্ছে জিক্সার মোনোটন দিয়ে শুরু করে দিই। আমাদের কাছে কিন্তু মোনোটন বাইকগুলো অ্যাভেলেবেল আছে, যেটা দেখতে পাচ্ছেন যে ম্যাট ব্লু কালার, ম্যাট ব্ল্যাক কালার, তারপরে দেন হচ্ছে ইয়েলো কালার, সবগুলা কালার কিন্তু এখন বর্তমানে একদমই অ্যাভেলেবেল স্পেশাল এডিশনের। আর এই স্পেশাল এডিশনের ম্যাট ব্লু, তারপরে দেন ম্যাট ব্ল্যাক, তারপরে হচ্ছে এই যে ইয়েলো কালার, এগুলার প্রাইস কিন্তু মাত্র 1,99,950 টাকা। আর এটার যে জেনারেল কালারগুলো আছে, যেমন হচ্ছে এটার ব্লু কালার, তারপরে দেন ব্ল্যাক কালার, সবগুলো কালার এখানেই আছে, অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালার, তারপর দেন মেরুন কালার, এই কালারগুলো কিন্তু প্রাইস হচ্ছে মাত্র 1,92,950 টাকা। আর সবগুলা মোনোটনের যে হচ্ছে কালারগুলো আছে, ব্ল্যাক থেকে শুরু করে সবগুলা কালার কিন্তু আমাদের সুজুকি রাইডার জোনে একদমই অ্যাভেলেবেল। আর ইভেন আমাদের এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের সুজুকি রাইডার জোন থেকে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন যেটা দেখতে পাচ্ছেন জিক্সার, যেটা নিউ জিক্সার এফআই এবিএস, নিউ জিক্সার এফআই ডিক্স এবং নিউ জিক্সার যেটা কার্বোরেটর ডাবল ডিক্স ভার্সন, সবগুলা মডেল কিন্তু এখন বর্তমানে অ্যাভেলেবেল। নিউ জিক্সার এফআই এবিএস এর কালার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার, তারপরে দেন অরেঞ্জ সিলভার কালার আর ব্লু কালার। এখানে দেখতে পাচ্ছেন যে ব্লু কালারও কিন্তু প্রচুর পরিমাণে আছে। আর এই নিউ জিক্সার এফআই এবিএস এর বর্তমান প্রাইস কিন্তু মাত্র 2,63,950 টাকা। আর এছাড়াও কিন্তু সেম এই কালারগুলোতেই পেয়ে যাচ্ছেন নিউ জিক্সার যেটা এফআই ডিক্স ভার্সন। এই নিউ জিক্সার এফআই ডিক্স ভার্সনের কিন্তু সেম কালার। আর এই কালারগুলোর বর্তমান প্রাইস কিন্তু মাত্র 2,36,950 টাকা। আর এছাড়াও কিন্তু যেটা কার্বোরেটর ভার্সনটা আছে, কার্বোরেটর ভার্সনের ব্ল্যাক কালার থেকে শুরু করে ব্ল্যাক কালার, তারপরে দেন হচ্ছে আপনার এই যে ব্ল্যাক কালার দেখতেছেন, যে ব্ল্যাক কালারের সাথে কিন্তু যে রেড কালারের কম্বিনেশন, তারপরে দেন হচ্ছে এই যে সামনে যে রেড কালার দেখতে পাচ্ছেন এই কালার, তারপরে দেন হচ্ছে ব্লু কালার, এই যে ব্লু কালারটাও কিন্তু এখানে আছে। এই কার্বোরেটরের তিনটা কালার, তিনটাই কালারই কিন্তু অ্যাভেলেবেল বর্তমানে। হ্যাঁ, আর এটার বর্তমান প্রাইস কিন্তু মাত্র 2,24,950 টাকা। আর সবগুলা মডেল এবং কালার কিন্তু একদমই অ্যাভেলেবেল আমাদের সুজুকি রাইডার জোনে। আর দেখতে পাচ্ছেন যে কমলা সুন্দরী নাকি? হ্যাঁ, কমলা সুন্দরী। হ্যাঁ, লুকিংসটা কিন্তু অসাধারণ। এই এসএফ যেটা এফআই এবিএস ভার্সন 4, এটা কিন্তু এই যে কমলা সুন্দরী পেয়ে যাচ্ছেন অরেঞ্জ সিলভার কালার, তারপরে দেন হচ্ছে এ পাশে কিন্তু আছে ব্ল্যাক কালার, তারপরে ব্লু সিলভার কালার, সবগুলা কালার কিন্তু এখন বর্তমানে একদমই অ্যাভেলেবেল। আর এটার যে এফআই ডাবল ডিক্স ভার্সনটা আছে, এই এফআই ডাবল ডিক্স ভার্সনেরও সবগুলা কালার বর্তমানে অ্যাভেলেবেল, যেটা দেখতে পাচ্ছেন ব্লু সিলভার কালার, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ সিলভার কালার, তিনটা কালারই অ্যাভেলেবেল। আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র 2,97,950 টাকা। আর এছাড়াও কিন্তু এটার স্পেশাল একটা এডিশন আছে, যেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার এবং ম্যাট ব্লু কালার, এইগুলাও কিন্তু আমাদের বর্তমানে অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কিন্তু মাত্র হচ্ছে 3,34,950 টাকা। সবগুলা কালার কিন্তু বর্তমানে একদমই অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি অ্যাভেলেবেল। সবগুলা বাইকের সবগুলা মডেল কিন্তু এখন বর্তমানে আমাদের কাছে একদমই অ্যাভেলেবল। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ি আমাদের শোরুমে তো আছে, এছাড়াও কিন্তু আমাদের যে ওয়্যার হাউস আছে, ওয়্যার হাউসেও কিন্তু আমাদের সবগুলা বাইক এখন বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন GSX 125। আর এই GSX 125টা কিন্তু একদমই অ্যাভেলেবেল আমাদের সুজুকি রাইডার জোনে। আর এটার কিন্তু ব্ল্যাক কালার এবং ব্লু কালার দুইটাই অ্যাভেলেবেল। আর এটার প্রাইস কিন্তু ছিল হচ্ছে 1,41,950 টাকা। এখান থেকে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমানে এটার প্রাইস মাত্র 1,31,950 টাকা। এরপরে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে আপনারা সবার পরিচিত একটা বাইক, যেটা হচ্ছে
হায়াতি ইপি। হায়াতি ইপি, এটার আরেকটা নাম আছে যেটা মাইলেজ হচ্ছে কিং। মাইলেজ কিং। এই মাইলেজ কিং হায়াতি ইপি কিন্তু আমাদের সুজুকি রাইডারের জন্য একদমই অ্যাভেলেবেল। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, তারপরে এ পাশে আছে রেড কালার, লাল টুকটুকি বউ, ঠিক আছে, এটা হচ্ছে অ্যাভেলেবেল। আর সবগুলো কালারই বর্তমানে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এটার প্রাইস কিন্তু মাত্র 1,07,950 টাকা। আর এটা একদমই আমাদের সুজুকি রাইডার জন্য অ্যাভেলেবেল। আর দেখতে পাচ্ছেন লুকিংসটা কত সুন্দর। আর মাত্র 1,07,950 টাকার মধ্যে কিন্তু মানে সিম্পল একটা অ্যামাউন্টের মধ্যে কিন্তু আপনারা এই বাইকটা নিয়ে যেতে পারবেন। আর আফটার সেল সার্ভিস নিয়ে একটু তো কিছু কথা বলতেই হয়, সেটা হচ্ছে প্রতিটা বাইক আমাদের এখান থেকে পারচেস করলে কিন্তু 2 বছর অথবা 30,000 কিলোমিটার পর্যন্ত ইঞ্জিনের ওয়ারেন্টি পাবেন। আর সাথে হচ্ছে 5টা ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন এবং 7টা পেইড সার্ভিস থেকে পেয়ে যাচ্ছেন। এবং এই ফ্রি সার্ভিস এবং পেইড সার্ভিসগুলো আপনারা যদি পারফেক্টভাবে কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের সুজুকি রাইডার জোন থেকে বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এই যে ওয়ারেন্টির বিষয়টা কমপ্লিট করে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু ধামাকা আরেকটা অফার আছে, সেটা হচ্ছে ধামাকা এক্সচেঞ্জ অফার, যেটা হচ্ছে আপনার যদি একটা বাইক থেকে থাকে সেই বাইকটা চেঞ্জ করে যদি আবার নতুন আর একটা সুজুকি বাইক নিতে চান, ঢাকা মেট্রোর বাইক যদি আপনার থেকে থাকে বা চাইনিজ বাইক বাদ দিয়ে যদি আপনার একটা বাইক থেকে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু সেই বাইকটা এক্সচেঞ্জ করে আমাদের সুজুকি রাইডার জোন থেকে এক্সচেঞ্জ করে একটা বাইক নিতে পারবেন আপনি। সেক্ষেত্রে কিন্তু আমরা 1 ঘন্টার মধ্যে এক্সচেঞ্জ কনফার্ম করতেছি। আপনারা কিন্তু যে কেউ আমাদের সুজুকি রাইডার জন্য এসে এই এক্সচেঞ্জ অফারটা নিতে পারবেন। আর সব বিষয়ে তো বলাই হইলো। সার্ভিস আছে আমাদের, যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন এটার আন্ডারগ্রাউন্ডে দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে কিন্তু অনেক দক্ষভাবে সার্ভিস করানো হয়। আর ওভারঅল সব বিষয় দিয়ে কিন্তু আমরা হেল্প করব। আমি শোরুমের ম্যানেজার, আমি কিন্তু সবসময় শোরুমে থাকি, আপনাদেরকে হেল্প করার জন্য কিন্তু আমি আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে আবারও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।